সবাই একসাথে রেডি হচ্ছে, মনে হয় কোথাও ঘুরতে যাবে। আমাকে নিয়ে যাবে নাকি রেখে চলে যাবে? মাম্মা আবার শাড়ি পরছে। ওরে বাবা রে, কমা মাম্মা আবার এটা কি পরছে? লেহেঙ্গা। সবার সাজ দেখে মনে হচ্ছে বাসার থেকে বের হয়ে চলে যাই। ফোন দেখে বাঁচি না। কি বললে চেরি? কিছু বলিনি তো, কিছু না। আমি আবার কি বলবো? আচ্ছা আমাকে কেমন লাগছে দেখো তো। পরীর মতো সুন্দর লাগছে, পরীর মতো। সোনা মাম্মা।